আসসালামু আলাইকুম। নতুন আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে তৈরি করে দেখাবো সকাল বা বিকালে চায়ের সাথে সার্ভ করার মতো দারুণ মজার একটা নাস্তার রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছেই ভালো লাগবে। প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম 1 কাপ ময়দা, আর এর মধ্যে দিয়ে দিলাম আধা চা চামচ লবণ। এবার শুকনো উপকরণগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এবার ময়দার সাথে তেল খুব ভালোভাবে ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা খামির তৈরি করতে হবে। আর পানিটা অবশ্যই অল্প অল্প করে দিয়ে তারপর মেশাবেন, তা না হলে দেখা যাবে যে খামিরে পানির পরিমাণটা বেশি হয়ে যাবে। আমরা সাধারণত রুটি বা পরোটা খাওয়ার জন্য যেভাবে খামির তৈরি করি, এই খামিরটাও ঠিক সেইভাবেই তৈরি করে নিতে হবে। এর মধ্যে কিন্তু খামিরটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি 20 মিনিটের মতো রেস্টে রেখে দিব। রেস্টে রাখার কারণে খামিরটা কিন্তু আগের থেকে আরও একটু নরম হয়ে এসেছে। এবার এই খামিরটার থেকে আমি 2টা লেচি কেটে নিব। একটা লেচি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, যাতে করে এর উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। আর অপর লেচিটা দিয়ে একটা রুটি বেলে নিব। আর রুটিটা বেলে নেওয়ার সুবিধার্থে আমি লেচির উপর সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, আর কাউন্টার টেবিলের উপর সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিচ্ছি। এবার খুব পাতলা করে একটা রুটি বেলে নিতে হবে। আর খুব বেশি প্রেসার দিয়ে রুটিটাকে বেলতে যাবেন না, যেহেতু লেচিটা এই পর্যায়ে অনেকটা নরম আছে, তাই এটা কিন্তু ছিঁড়ে যেতে পারে। তাই আলতো হাতে প্রেস করে করে এই রুটিটাকে তৈরি করে নিতে হবে। রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। আর যখন মনে হবে যে বেলুন দিয়ে বেলে নেওয়া সম্ভব হচ্ছে না, তখন রুটিটাকে একটু হাত দিয়ে টেনে টেনে এভাবে করে পাতলা করে নিতে হবে। আর চেষ্টা করবেন একটু পাতলা করে এই রুটিটাকে বেলে নেওয়ার জন্য। হাত দিয়ে টানলেই দেখবেন রুটিটা সামনের দিকে চলে আসছে, আর ভয় পাওয়ার কোনো কারণেই রুটিটা কিন্তু ছিঁড়ে যাবে না। আর রুটিটাকে কতটা পাতলা করে বেলে নিতে হবে স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার একটা ডিম ভেঙে আমি রুটির মাঝখানে দিয়ে দিলাম। ডিমটা দিয়ে দেওয়া হয়ে গেলে হাতের সাহায্যে ডিমের কুসুম আর সাদা অংশটাকে একসাথে মিক্স করে দিচ্ছি। আর এই কাজটা অবশ্যই আলতো হাতে করতে হবে, তা না হলে কিন্তু রুটির নিচের অংশ ছিঁড়ে যেতে পারে। আর মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ পেঁয়াজ কুচি, আর সেই সাথে কাঁচামরিচ কুচি। আর এই কাঁচামরিচটাকে আমি একটু মিহি কুচি করে কেটে নিয়েছি। সেই সাথে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এই লবণটা শুধুমাত্র ডিমের জন্য দিতে হবে, কারণ খামিরে কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ লবণ ব্যবহার করেছিলাম। এবার সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে রুটির 2টা সাইড প্রথমে মাঝ বরাবর দিয়ে টেনে এনে দিতে হবে, তারপর অপর সাইড 2টাকে দিয়ে দিতে হবে। মানে 4 ভাঁজ করে এই রুটিটাকে তৈরি করে নিতে হবে। রুটির লেয়ারগুলো যখন একটা আরেকটার উপর দিয়ে দিবেন, তখন দেখবেন নিজে থেকেই রুটির লেয়ারগুলো একটা আরেকটার সাথে লেগে যাচ্ছে। আপনাকে এক্সট্রাভাবে পানি দিতে হবে না। ব্যাস, এবার এই রুটিটাকে ভেজে নেওয়ার পালা। ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে তৈরি করে নেওয়া রুটিটা দিয়ে দিলাম। আর চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে রুটিটাকে ভেজে নিব ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে সুন্দর একটা বাদামি রং চলে আসে। আর চুলার আঁচ শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম লো হিটে রাখতে হবে, তা না হলে দেখা যাবে যে রুটির উপরের অংশটা খুব তাড়াতাড়ি লালচে হয়ে যাবে আর ভিতরের অংশটা কাঁচা থেকে যাবে। আর কিছুক্ষণ পর পরই এভাবে করে উল্টে পাল্টে এই রুটিটাকে ভেজে নিতে হবে, তা না হলে দেখা যাবে একটা সাইড লালচে হয়ে যাচ্ছে আর বাকি অপর সাইডটা সাদাই থেকে যাবে। আর এভাবে করে উল্টে পাল্টে রুটিটাকে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত 2টা সাইডে সুন্দর একটা বাদামি রং চলে আসে। এর মধ্যে কিন্তু নাস্তাটা একদম রেডি। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিব, আর একইভাবে পরবর্তী নাস্তাটাকেও তৈরি করে নিব। তৈরি করে নেওয়া এই নাস্তাটা আপনারা চাইলে টি টাইম স্ন্যাক্স হিসেবে রাখতে পারেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনে দিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।